এটা হচ্ছে আমাদের লাইন 19 নাম্বার লাইন। এটা ওভারলোক সাইড মারে ভাই। ভাই কত পিস হয়? 120 পিস। 120 পিস। দুই সাইড মারিয়ে 120 পিস। বড় ভিডিও বানাবো। এটা হলো লুপ বানানো মেশিন। দেখেন আমরা কিভাবে লুপ বানাই। আমার ভাইয়ের সুতা কাটতে গেছে মেশিনের, সুতাটা লাগাইতেছে। দেখেন কিভাবে লাগাই সুতা। দেখেন চালাইতেছে মেশিন। দেখেন এই এটা আমার হলো বড় ভাই। হ্যাঁ ভাইয়া কিছু বলেন। এটা লাইন, এটা গার্মেন্টস। দেখেন আমাদের গার্মেন্টস কত বড়, বিশাল বড় গার্মেন্টস। এটা হচ্ছে আমাদের মেকানিক্স ভাই সোহেল ভাই। সোহেল ভাই মেশিনে কি হয়েছে এটার বলেন না কেন? অপারেটারে কি করবো আপনি? কি সমস্যা মেশিনের? আমাদের মেকানিক্স ভাই পাগারিং ঠিক করতেছেন, মেশিনে টানে না। আমার ভাইয়ে বন পকেট আয়রন করে। দেখেন গার্মেন্টসের প্যান্টের বন পকেট আয়রন করে, খুব সুন্দর। দেখেন এই যে দুটা বন পকেট আছে প্যান্টে। কয় পিস করে হয় ভাইয়া? 100 পিস। আমার দিকটা হ্যাঁ বলেন কত করে? 100 পিস। আচ্ছা।